হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুবর্ণ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কেরানীগঞ্জে যে গাড়িগুলো সেলসে আসে সেই গাড়ির ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো আজকে যে ভিডিওটা আপলোড করব সেটা হচ্ছে রিফিল গাড়ি নিয়ে। এই গাড়িটা যখন কাজ চলতেছিল তখন আমি আপনাদের মাঝে একটা ভিডিও করেছিলাম যে এই গাড়িটা যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আমি আর একটা ভিডিও দিব। তো এই গাড়ির কাজটা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে 709। অনেকে 709 ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা 709 গাড়ি নিতে চান চাইলে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশন করা হয়েছে। আমি এই গাড়িটা টোটাল সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করা যায় গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। তো দেখেন গাড়িটা কি অবস্থাতে আছে। কেবিনটা সুন্দরভাবে কালার করা হয়েছে, যার কারণে কেবিনে কোনো রকম স্পট নাই। কেবিনটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। এর সামনে যে হেডলাইটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ নিউ, একদম নতুন হেডলাইট ব্যবহার করা হয়েছে। দেখেন স্টিকারগুলো কিন্তু এখনো আছে, স্টিকার ওঠানো হয়নি। দুই সাইডের হেডলাইট দুইটাই কিন্তু নতুন লাগানো, ব্যাকলাইট নতুন লাগানো। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু গাড়িটা কালার করা হয়েছে। আসলে এই গাড়িটা যদি আপনারা কেনেন তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে গাড়িটা নতুন কি পুরানো, এত সুন্দরভাবে কালার করা হয়েছে। তো চলেন চাকাগুলো দেখে নিই গাড়ির। এটা সামনের বাম পাশের চাকা, সামনের চাকাটা একদম নতুন দেওয়া, এখানে অনেক সুন্দর চাকা। এরপরে পিছের আর দুইটা চাকা দেখাই। এটা হচ্ছে পিছের ডান সাইডের চাকা, এটা নতুন দেওয়া হয়নি, তবে একদম ফুল ফ্রেশ আছে। সামনে পিছনে দুইটা চাকা একদম ফুল ফ্রেশ। এই চাকা মনে করেন যে আপনাদের চেঞ্জ করা লাগবে না, কারণ অনেক সুন্দর চাকা। এর সাথে একটা স্পেয়ার চাকা আছে, দেখেন। এরপরে পিছের আর দুইটা চাকা, এই দুইটা চাকাও কিন্তু ফুল ফ্রেশ, নতুন দেওয়া হয়নি, কিন্তু চাকা দুটো কিন্তু একদম ফুল ফ্রেশ। এরপরে সামনে যে চাকাটা আছে সেটা দেখি। এটা হচ্ছে সামনের চাকা, এটা সামনের ডান সাইডের চাকা। এই চাকাটা কিন্তু নতুন দেওয়া হয়েছে, এই চাকাটা ফুল নতুন দেওয়া। ট্যাঙ্কিটা সুন্দর করে কালার করা হয়েছে, ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটা অনেক সুন্দর করে কালার করা হয়েছে। গাড়িটা টোটালি ফ্রেশ কন্ডিশন করা হয়েছে। এরপর আপনাদের গাড়ির বডিটা সুন্দর করে দেখাই। আসলে গাড়ির বডিটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। বডিটাও আপনাদের যদি দেখেন তাহলে অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে লং বডি, বেশি লম্বা। আমি ভালো করে আপনাদের দেখাচ্ছি সুন্দর করে বডিটা। অনেক সুন্দর একটা বডি। এটা হচ্ছে পিছের সাইড। যতটুকু সম্ভব আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর করে কিন্তু কালার করা হয়েছে। এবার কেবিনটা আমি সুন্দর করে আপনাদের দেখাই। কেবিনটা কিন্তু আসলেই সুন্দর করে কালার করা হয়েছে, কারণ দূর থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর আসলে রিফিল করা গাড়ি তো এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর করে কালার করা হয়, কারণ টিকিউ বাজেট না, টিকিউ বাজেটে কিন্তু এতটা সুন্দর করে কালার করা হয় না যতটা রিফিল করা গাড়িতে হয়। চলেন দেখে নিই গাড়ির কেবিনের ভিতরের পরিবেশটা কেমন আছে। এটা হচ্ছে গাড়ির ভিতরের পরিবেশ। এটা ড্রাইভিং সিট,
আপনাদের ড্যাশবোর্ডটা দেখিয়ে দিই সুন্দর করে। এটা হচ্ছে মিটার, ড্যাশবোর্ডের অংশটা দেখাই, দেখেন এটা হচ্ছে ড্যাশবোর্ডের পরিবেশ। স্টারিং, এটা হচ্ছে হেল্পার সিট, হচ্ছে হেল্পার সিটের পরিবেশ। ডোরটাও সুন্দর করে দেখাই, দেখেন মোটামুটি কেবিনের পরিবেশটা খারাপ না। এটা ছিল কেবিনের পরিবেশ। আরেকটা কথা, এই গাড়ির যে ব্যাটারিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ফুল নতুন একটা ব্যাটারি দেওয়া হয়েছে, একদম ফুল নিউ একটা ব্যাটারি দেওয়া, ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুবর্ণ ব্লগসের সাথেই থাকবেন। ধন্যবাদ।